যে দেখছেন মানে মেঘের কি ইয়া ব্রাইটনেস ইয়া ডার্ক হয়ে গেছে আমরা তো ব্লগ টাইপ ভিডিও করিনি, একটাই করছিলেন এয়ারপোর্টে। হ্যাঁ ব্লগ টাইপ বলতে কি আমি যে শর্টসগুলো বানাইছি না, আমি যে এগুলো নিতেছি ওগুলো পরে অ্যাড করা যাবে, কিন্তু কথা বলার টাইপের করি নাই আর কি। করবো ওগুলা গোপ হইলে ভালো, ইজি হতো আর কি।